सो हे हेलो वेलकम बैक। आज के चले उच्च माध्यमिक क्लास 12 कॉस्टिंग माने परिव्यय हिसाब विद्या। तुम्हारा देखते विद्या बसु और नायक बोईर आज के करब प्रथम चैप्टार्टा। प्रथम चैप्टारे देखो नाम कि लेखा रही है, प्रथम चैप्टारे नाम देखो लेखा रही है काँचामाले व्यय, जैसे इंग्लिशे कॉस्ट अफ मेटेरियल्स। तो काँचामाले व्यय मान कॉस्ट अफ मेटेरियल्स चैप्टारे मध्य चार प्रकार अंक साधारण करब। क प्रकार अंक करब चार प्रकार। तो आज के चार प्रकार अंकर मध्य एक प्रकार भलोक शिखब कि से पद्धति जेटा आज के शिखते चले। पद्धतिटार नाम देखो ये तुम्हारा देखते नाम देखो लेखा रही है FIFO अर्थात फिफो। फिफो शब्द अर्थ क्य? फिफो शब्द अर्थ हल फर्स्ट इन फर्स्ट आउट। ठीक है, तो फर्स्ट इन फर्स्ट आउट बेपार कि चलो एक बुझे नी। तो तुम्हारा देखो एखे देखो हमें एक कथा लिखे सप्लायर स्टोर और फैक्ट्री। तो हमें जो एक उदाहरण माध्यम तुम्हारे बोझाई तुम्हारा भलोक सुनबे जो देखो हमें एखे कि लिखे प्रथम फैक्ट्री। तो भाव हमारे एक फैक्ट्री रही है, तो भाव एरम एक फैक्ट्री रही है और ये फैक्ट्री की तैरी है हमारे फैक्ट्री तैरी है विभिन्न धरण शाड़ी कपड़ जीन्सर पैंट टी शर्ट समस्त जिन तैरि है फैक्ट्री। तो फैक्ट्री रही है एबारे फैक्ट्री कपड़गुलो बोलाम ना तैरि है जे टी शर्ट जीन्स सालोवार कमिज एगुलो तैरि है एगुलोर जो र मेटेरियल्स मैं काँचा मालगुलो दरकार सेगुलो कोथाय रखी बोल तो सेगुलो के रखी स्टोरे। तार कारण देखो फैक्ट्री तो अनेक मेशिनारी थे मेशिनारी थे अनेक लेबाररा थे तो फैक्ट्री तो अतटा जैगा थे ना जे समस्त काँचा माल जगह रही है समस्त धरण काँचा माल रखार जैगा किन्तु फैक्ट्री नहीं। ठीक है, तो काँचा मालगुलो के कोथाय रखी काँचा मालगुलो के साधारण रेखे थी कोथाय बोल तो स्टोरे। तो स्टोरे काँचा माल आबार कोथा थेके आसे सप्लायर थेके अर्थात हमें जो बेपारे ऊपर के नीच पर्यंत पर्याक्रमिक भाव सजिए बोली तार मानेटा हलो एटाई जे आम्रा प्रथमे फैक्ट्री जो काँचा मालगुलो दरकार सेगुलो के कोथा थेके किनी एक होलसेल मार्केट थेके होलसेल मार्केटर एक सप्लायर थेके किनी किने एने आम्रा कोथाय राखी बोलो तो सेटाके एक स्टोरेर मध्य राखी अर्थात कोनो गोडाउनेर मध्य राखी। एबार जखन जखन फैक्ट्रीते काँचा मालेर दरकार हय माने र मेटेरियल्सेर दरकार हय तखन आम्रा कि करी स्टोर थेके आबार से ही र मेटेरियल्सगुलो निये फैक्ट्रीते एने फेली। तो आमादेर एखाने देखो अंकेर मध्य तीन जन रही है तीनटे सत्तार उपस्थिति रही है एक हलो सप्लायर एक हलो स्टोर और एक हलो फैक्ट्री। तो आम्रा एखाने सप्लायर के निये कोनो अंक करछि ना आबार फैक्ट्री के निये कोनो अंक करछि ना आम्रा करब स्टोर के निये अंकटा। ठीक है, स्टोरेर मध्य कतटा र मेटेरियल्स आसछे एबं सेखान थेके कतटा र मेटेरियल्स बेरिये चले जाच्छे सेई जिनिसटा निये आजके आम्रा एई अंकटा करब। धरे नेवा जाक आम्रा सप्लायर थेके भाबो 10 ইউনিটস মানে ভাবো 10 পিস মাল কিনেছি। ঠিক আছে, 10 পিস মাল কিনেছি এক একটার দাম 5 টাকা করে, তো 5 ইচ বলে আমি লিখলাম। তাহলে আমি এই সাপ্লায়ারের থেকে দেখো মাল কিনলাম যেটাকে আমি স্টোরে রাখলাম। ঠিক আছে, তো তারপরে তার ভাবো দুদিন পরেই আমি আবার 20 ইউনিট মাল মানে 20 পিস মাল কিনলাম যার এক একটার দাম ভাবো 6 টাকা করে, তো আমি 6 ইচ বলে লিখছি 6 টাকা করে। तर मैंने जो सप्लायर थे आबार किन्तु 20 पिस माल किनलाम तार दो तीन दिन दिन पर आबार आमी कत पिस माल किनछि एई देखो तोमरा 30 पिस माल किनछि जार एक एकटार दाम भाबो 7 टाका करे। ठीक आछे, ताहले भाबो एखन स्टोरे कतटा माल रयेछे बोलो तो स्टोरे स्टोरे किन्तु एई देखो 10 आर 20 आर 30 अर्थात एखन किन्तु स्टोरे 60 पिस माने 60 पिसेस माने 60 पिस माल रयेछे। এইবারে ফ্যাক্টরিতে বাবু হুট করে 50 পিসেস মালের দরকার 50 ইউনিট মালের দরকার হয়েছে। তো আমরা কি করব, স্টোরে তো 60 ইউনিট আছে আমরা পাঠাতেই পারবো, তো আমরা কিন্তু একটা সিস্টেমেটিক ওয়েতে মালগুলোকে পাঠাবো মানে হুটহাট এখান থেকে ভাবো 10 এখান থেকে 5 ইউনিট এখান থেকে 2 ইউনিট এরকম ভাবে নয় সিস্টেমেটিক একটা ওয়েতে পাঠাবো। কি রকম ভাবে দেখো, প্রথমে আমরা কোন ইউনিট মালটাকে সাপ্লায়ারের থেকে কিনেছিলাম এই সাপ্লায়ারের থেকে আমরা স্টোরে এনেছিলাম प्रथम 10 यूनिट माल तेल क्योंकि स्टोर थे फैक्ट्री पाठब प्रथम 10 यूनिट के बुझते जेटार दाम 5 टाका करे तारपरे कत यूनिट पाठब 10 यूनिट तो शेष हो गेलो पाठब सप्लाई स्टोर थे फैक्ट्री तारपरे 20 यूनिट मालटाके पाठब जेटा सेकेंड डे किनेछि द्वितीय बारे तेल दरकार किन्तु 50 तो 30 यूनिट माल
ফ্যাক্টরিতে পাঠিয়ে দিলাম। আর কি করব, এই 30 থেকে আমরা আর 20 ইউনিট মাল, তাহলে টোটাল হয়ে গেল কত, 50। তো আমরা এইভাবে প্রথমে যেটা এসেছে, যেটা প্রথমে স্টোরে এসেছে ইন হয়েছে, সেটা প্রথমে স্টোর থেকে আউট হবে, তাই জন্য এটাকে বলি ফার্স্ট ইন ফার্স্ট আউট, ঠিক আছে। তারপরে যেটা 20 ইউনিট মাল কিনেছিলাম সেটা তারপরে হবে। তো পর্যায়ক্রমিকভাবে দেখো, প্রথম থেকে প্রথমে যেটা এসছে সেটা প্রথমে বেরোবে, সেকেন্ডে যেটা এসছে সেটা সেকেন্ডে বেরোবে। তো এইভাবে যে মালগুলোকে একটা সিস্টেমেটিক ওয়েতে স্টোরের মধ্যে রাখা, তো এই যে হিসাব নিকাশের যে পদ্ধতি, তো এটাকেই আমরা বলে থাকি স্টোর লেজার, এবং এই পদ্ধতিটাকে আমরা বলে থাকি সাধারণত ফিফো। তাহলে এবারে আমরা চলো কথা না বাড়িয়ে একটা অঙ্কে চলে যাই। তো দেখো, আমরা এই যে ফিফোর যে অঙ্কটা রয়েছে, এই যে ফিফোর যে স্টোর লেজারের অঙ্কটা রয়েছে, এখানে যখন আমাদের স্টোর থেকে মাল চলে যাবে তখন আমরা কোথায় লিখবো, দেখো এই যে ইস্যুর কলামটা রয়েছে, দেখেছো তো, আমরা এই ইস্যুর কলামে কিন্তু লিখবো। আর যখন আমাদের স্টোরে মাল আসবে, মানে স্টোর থেকে স্টোরে মাল ইনকাম হবে, তখন আমরা কোথায় লিখবো বলো, তখন আমরা এই রিসিপ্টে লিখবো। যখন আমাদের স্টোরে মাল আসবে বা মাল কেনা হবে, স্টোরে মাল যখন ঢুকবে তখন আমরা রিসিপ্টে লিখব, আর যখন স্টোর থেকে মাল চলে যাবে তখন আমরা কোথায় লিখব, ইস্যুতে। আর মাল চলে যাক আর আসুক, যেটাই হোক না কেন, তার ব্যালেন্সটাকে কিন্তু আমরা এই ব্যালেন্সের এই কলামের মধ্যে কিন্তু লিখব, ঠিক আছে। তো দেখো, এখানে তোমরা একটা অঙ্ক দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপর, যেখানে দেখো অঙ্কটাতে বলে দিয়েছে, এক্সাম্পল ওয়ান বলে দেখো লেখা রয়েছে, যেখানে দেখো লেখা রয়েছে ফ্রম দ্য ফলোয়িং ইনফরমেশন প্রিপেয়ার এ স্টোর লেজার অ্যাকাউন্ট আন্ডার ফার্স্ট ইন ফার্স্ট আউট, দেখো ব্র্যাকেটে লেখা রয়েছে কি, ফিফো মেথড। তো দেখো, একের দাগের অঙ্কটাতে প্রথমে আমাদের যে ডেটটার কথা উল্লেখ আছে সেটা দেখো কত উল্লেখ আছে, লেখা রয়েছে দেখো 2020, ঠিক আছে, এটা একটা সাল। আর দেখো ডেটটা বলে দিয়েছে জানুয়ারির 1, ঠিক আছে। তো জানুয়ারির 1 প্রথমে দেখো লেখা রয়েছে ওপেনিং ব্যালেন্স বলে, ঠিক আছে। তো প্রথমেই দেখো লেখা রয়েছে ওপেনিং ব্যালেন্স, অর্থাৎ আমাদের স্টোরে, আমাদের স্টোরের মধ্যে প্রথমে কত ইউনিট মাল রয়েছে দেখি। তাহলে দেখো বলে দিয়েছে আমাদের স্টোরের মধ্যে রয়েছে কত ইউনিট, প্রথমেই বলে দিয়েছে ব্যালেন্স হিসেবে রয়েছে 1000 ইউনিট। তাহলে আমরা কোয়ান্টিটির ঘরে লিখবো কত, 1000 ইউনিট মাল, যার দেখো এক একটার দাম কত টাকা করে, 2 টাকা করে। তার মানে কত টাকার মোট মাল রয়েছে, 1000 পিস মাল এক একটার দাম 2 টাকা হলে আমাদের কাছে রয়েছে মোট 2000 টাকার মাল, তাই না, 2000 টাকার মাল রয়েছে, বুঝতে পারলে। এইবারে দেখো 10 তারিখে দেখো কি বলে দিয়েছে, পারচেজড মানে কি, কেনা হলো, ঠিক আছে। কেনা হলো মানে তোমরা এই জায়গাটা যদি ভালো করে দেখো, মানে আমরা এই যে সাপ্লায়ার রয়েছে না, এই সাপ্লায়ারের থেকে আমরা কিনছি, মানে সাপ্লায়ারের থেকে মাল আমাদের কোথায় আসবে, স্টোরে আসবে। তার মানে আমাদের স্টোরে রিসিপ্টের ঘরে লিখবো, ঠিক আছে, বুঝতে পারলে। তো তার মানে এবারে যদি আমরা লিখি, তাহলে দেখো কত তারিখ, 10 তারিখ দেবো, তাহলে কত পিস মাল আমরা কিনছি বলো তো, 600 পিস মাল আমরা কিন্তু কিনছি, ঠিক আছে। তো এক একটা পিসের দাম কত টাকা করে, 2 টাকা 10 পয়সা করে। তো সেই হিসেবে দেখি আমরা মোট কত টাকার মাল কিনলাম। তো তোমরা ভালো করে দেখো, 600 পিস মাল কিনলাম, এক একটার দাম যদি 2 টাকা 10 পয়সা হয়, তাহলে আমরা টোটাল 1260 টাকার মাল কিনলাম, ঠিক আছে, 1260 টাকার মাল কিনলাম। এইবারে দেখো আমাদের কাছে এমনিতেই গোডাউনে ছিল 1000 পিস মাল, দেখো 1000 পিস মাল আমার এমনিতেই ছিল। তারপর আমি যদি আরও 600 পিস মাল কিনে নিই, তাহলে আমার মোট এখন কত মাল হচ্ছে গোডাউনে, এখন মোট কত মাল রয়েছে, 1600 পিস মাল রয়েছে কিন্তু। তাহলে এই যে 1000 পিস এর দাম তো ছিল 2 টাকা করে, আর এই 600 পিসের দাম এক একটার দাম কত টাকা করে, 2 টাকা 10 পয়সা করে, তাই না। তাহলে 1000 পিস এক একটার দাম 2 টাকা করে হলে এখানে আমি কত লিখবো, 2000 টাকার মাল, আর আমি কিনলাম আরও কত, 1260 টাকার মাল, তাই না, 1260 টাকার মাল। তাহলে এখন আমার গোডাউনে মোট 1600 পিস মাল রয়েছে, আর মোট এত টাকার মাল রয়েছে, এই যে এই দুটো এত টাকার মাল রয়েছে। চলে আসি আমরা এবার 12 তারিখে। 12 তারিখে বলে দিয়েছে কি, ইস্যুড। ইস্যুড মানে কি, আমরা আমাদের কী বলো তো, গোডাউন থেকে এবার ফ্যাক্টরির দিকে চলে যাচ্ছে মালপত্র, কত মাল চলে যাচ্ছে ইস্যু করে দিচ্ছি, মানে আমরা বের করে দিচ্ছি স্টোর থেকে, 1200 পিস মাল আমরা বের করে দিচ্ছি। তাহলে দেখো আমার এখানে রয়েছে কিন্তু 1600 পিস মাল আছে কিন্তু আমার, ঠিক আছে। তো এখান থেকে আমাকে 1200 পিস মাল ইস্যু করতে হবে, তাহলে আমরা এই দেখো ইস্যুর ঘরে লিখবো, তাই না, ইস্যুর ঘরে লিখবো। তাহলে দেখো ইস্যুর ঘরে আমরা লিখি, তাহলে 1200 পিস মাল দরকার। তাহলে আগে আমরা এই 1000 পিস মালকে বের করে দিই, ঠিক আছে, এই 1000 পিস মালকে আগে বের করে দেবো, তারপরে এই 600 থেকে আমরা 200 পিস মালকে বের করব। তাহলে হলো না, 1200 পিস মাল বের করে দিলাম, এরকমভাবে আমরা বের করব। তাহলে এই 1000-এর দাম কত টাকা করে, 2 টাকা করে যাচ্ছিল এক একটা এক এক পিসের দাম, আর এই 200টা কোথা থেকে আনলাম, এই 600 থেকে। তাহলে এই 600-এর দাম কত করে যাচ্ছিলো, 600-র দাম 2 টাকা 10 পয়সা করে যাচ্ছিলো। তাহলে এখানে দেখো 1000 × 2, অর্থাৎ আমি এখানে কত লিখবো, অ্যামাউন্টের ঘরে 2000, আর 200 × কত দেখো রয়েছে, এখানে রয়েছে
তাহলে এখানে দেখো এই যে 200 ইনটু আমরা করব 200 ইনটু কত করব 2.10 করলে দেখো কত হবে 420, বুঝতে পারলে? তাহলে দেখো আমার এই 1000 পিস মাল ছিল, তার থেকে 1000 পিস মাল আমি ইস্যু করে দিলাম, চলে গেল। আর এই 600 থেকে আমার 200 পিস যদি চলে যায় তাহলে আর আমার এখানে পড়ে থাকবে কত পিস মাল? 400 পিস মাল। তাহলে এই 600-র মধ্যে 400-টা পড়ে রয়েছে, তো তাহলে এই 600-র দাম কত করেছিল? 2 টাকা 10। তাহলে আমরা এখানে কত লিখবো? 2 টাকা 10, ঠিক আছে। তাহলে আমরা দেখি আর কত টাকার মাল পড়ে রয়েছে, ঠিক আছে। তাহলে দেখো এখানে 400 ইনটু আমরা করব কত? 2.10। তাহলে এখানে কত হচ্ছে? 840 টাকার মাল আমার এখনও স্টোরে পড়ে আছে, ঠিক আছে। এইবারে আমরা 22 তারিখে আসবো। দেখো 22 তারিখে কী বলে দিয়েছে? 22 তারিখে বলে দিয়েছে পারচেজড, ঠিক আছে। বলে দিয়েছে কি? পারচেজড মানে কেনা হয়েছে 800 পিস মাল, এক একটার দাম 2 টাকা 20 পয়সা করে। তাহলে দেখো আমি এখানে 22 তারিখ দিলাম, তো আমরা কিনেছি কত? 800 পিস মাল। তাহলে আমি এখানে লিখব 800 লিখবো, রিসিপ্টের ঘরে লিখবো যেহেতু আমরা কিনেছি, ঠিক আছে। এবারে তো এক একটার দাম কত করে? দেখো 2 টাকা 20 পয়সা করে। তাহলে আমি দেখো টোটাল কত টাকার মাল কিনলাম একবার এখানে দেখে ফেলি, দেখে নিই। তাহলে দেখো 800 ইনটু, দেখো 800 ইনটু কত টাকার মাল কিনলাম? 2.20, অর্থাৎ আমি দেখো কিনলাম 1760 টাকার মাল, ঠিক আছে। তাহলে 1760 টাকার মাল কিনলাম। এইবারে দেখো আমার এখানে পিস হিসেবে কত পিস মাল পড়েছিল, দেখো কোয়ান্টিটিতে দেখো 400 ইউনিট মাল দেখো পড়েছিল। তাহলে 400 ইউনিট মাল ছিল, আরও নতুন করে যে 800 এলো, তাহলে এখন আমার হয়ে গেল মোট কত পিস মাল, কত ইউনিট মাল হলো? 1200 ইউনিট মাল হলো। 400-র দাম কত করেছিল? 2 টাকা 10। এই 800 পিসের দাম দেখো 2 টাকা 20 করে কিন্তু, ঠিক আছে, 2 টাকা 20 করে। আচ্ছা তো দেখো 400 × 2.10 করলে দেখো কত হয়? 840 যেমন লেখা ছিল লিখছি। আর 800 যে মাল কিনলাম এক একটার দাম 2 টাকা 20 করে হলে টোটাল দাম দেখো এখানে লেখাই আছে, তাই জন্য আমি এখান থেকে দেখে দেখে টুকে দিচ্ছি। আশা করি এতটা তোমরা বুঝতে পেরেছো। চলে আসি 25 তারিখে। দেখি 25 তারিখে কী বলে দিয়েছে? ইস্যুড 600 ইউনিটস, ঠিক আছে। তাহলে আমি এখানে কত লিখবো? ইস্যুড 600 ইউনিটস। তাহলে ইস্যু হচ্ছে আমি তাহলে চলে যাচ্ছে, আমি তাহলে এইখানটাতে লিখবো, ঠিক আছে। তাহলে 600 ইউনিট মাল চলে যাচ্ছে, তাহলে আমার তো আছেই 1200, সেখান থেকে আমি 600 ইউনিট মাল পাঠিয়ে দিতে পারবো। তাহলে কী করে আমি 600 ইউনিট পাঠাবো? আগেই 400 ইউনিটটাকে পাঠাবো, ঠিক আছে। তাহলে আমি আগে 400 ইউনিটকে পাঠাবো, তারপরে এই 800 থেকে 200কে পাঠাবো, ঠিক আছে। তাহলে এই 400-র দাম কত করেছিল? দেখো 400-র দাম ছিল 2 টাকা 10 পয়সা। আর এই 800-কে যেবারে পাঠাবো, 800-র দাম এক একটার দাম কত করে যাচ্ছে? দেখো 800-র দাম এক একটার দাম 2 টাকা কিন্তু 20 করে, ঠিক আছে। তাহলে দেখো এখানে কত হচ্ছে, তাহলে যদি আমরা এরকমভাবে করি 400 ইনটু কত? 2.10, অর্থাৎ এখানে কত হচ্ছে? 840 টাকার মাল। আর দেখো 200 ইনটু 2.10, অতএব হচ্ছে কত? 440 টাকার মাল চলে গেল। এখান থেকে 840 আর 440 টাকার মাল চলে গেল। তাহলে দেখো কোয়ান্টিটির হিসেবে এখানে 400 পিস ছিল, সেখান থেকে 400 পিস চলে গেল। আর এই 800 পিস থেকে 200 পিস চলে গেলে আর এখানে পড়ে থাকবে কত পিস? 600 পিস। তার এক একটার দাম কত করে? এই দেখো 2 টাকা 20 পয়সা করে এক একটার দাম। হলে টোটাল দেখি আর কত টাকার মাল এখানে আমার রয়েছে। তাহলে 600 ইনটু 2.20, অর্থাৎ কত হচ্ছে? 1320 টাকার মাল এখন আমার স্টোরে আছে। লাস্ট দেখো 31 তারিখে বলে দিয়েছে আবার ইস্যুড 400 ইউনিট, ঠিক আছে। তাহলে দেখো আমি 31 তারিখে এখানে লিখছি, কী লিখবো? ইস্যুড, ইস্যু হয়ে যাচ্ছে, তার মানে আমি এই ঘরটাতে লিখবো, ঠিক আছে। তো 400 পিস মাল আমার ইস্যু হয়ে যাচ্ছে, তো আমি তাই জন্য এখানে লিখবো 400। তাহলে 400 পিস মাল আমি কিন্তু এই 600 থেকে ইস্যু করছি। তাহলে 600-র দাম দেখো কত টাকা করে যাচ্ছিল এক একটা? 2 টাকা 20। তাহলে এরকমভাবে লিখলাম, ঠিক আছে। তো দেখো 400 ইনটু এবারে আমরা করবো 2.20 করলে কত হচ্ছে? 880। তাহলে 880 টাকার মাল আমার চলে গেল। তাহলে 600 থেকে যেহেতু 400 পিস মাল চলে গেল, তাহলে এখানে পড়ে থাকছে 200 পিস মাল, ঠিক আছে। এক একটা দাম কত টাকা করে যাচ্ছে? দেখো 2.20, অর্থাৎ আর কত টাকার মাল আমার পড়ে আছে? 200 ইনটু কত করবো? 2.20 করলে কত হচ্ছে? 440। তাহলে এইটা হয়ে গেল আমার অ্যান্সার কিন্তু, ঠিক আছে। তাহলে আমার কাছে আর পড়ে রয়েছে কত? 440 টাকার মাল, ঠিক আছে। তো যেটাকে আমি কি বলবো, এই জায়গাটাকে আমি কি বলবো, এইটাকে বলবো আমি ক্লোজিং, ঠিক আছে। এটাকে আমি বলবো ক্লোজিং ব্যালেন্স, বলবো ক্লোজিং ব্যালেন্স, ঠিক আছে। তো আমাদের অঙ্ক এখানে শেষ হয়ে গেল।